তো আজকে আমি সেইলিং টু বাইজেন্টিয়াম এই কবিতাটা পড়াচ্ছি। সেইলিং টু বাইজেন্টিয়াম রিটেন বাই উইলিয়াম বাটলার ইয়েটস। দ্যাট ইজ নো কান্ট্রি ফর ওল্ড ম্যান। খেয়াল করো, প্রথম লাইনে বলা হয়েছে যে ওই দেশটি এখন আর বৃদ্ধদের জন্য নয়। দ্য ইয়ং in on another's arms, birds in the trees। এই কথার মানে হচ্ছে তরুণরা বাহুলগ্ন। বাহুলগ্ন বলতে বোঝাচ্ছে যে একজন আর একজনের হাত ধরে তারা হাঁটছে, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে প্রেমিক প্রেমিকা, তরুণেরা। বার্ডস ইন দ্য ট্রিজ, গাছে গাছে পাখিরা। দোজ ডাইং জেনারেশন অ্যাট দেয়ার সংস, বোঝানো হয়েছে যে এই যারা এভাবে হাতে হাত ধরে হাঁটছে রাস্তায়, বা গাছে গাছে পাখিরা গান গাইছে, উইলিয়াম বাটলার ইয়েটস এদেরকে বলেছেন ডাইং জেনারেশন। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে এদেরকে কেন ডাইং জেনারেশন বলা হলো। ডাইং বলতে আমরা কী বুঝছি? মৃত্যুপ্রায়। তো এই জেনারেশনটাকে কেন মৃত্যুপ্রায় বলা হলো? এর কারণ হচ্ছে এই যে দ্বিতীয় লাইনে যে উল্লেখ করা আছে বাহুলগ্ন, এটা তারা বোঝাচ্ছে যে তারা সেন্সুয়াস প্লেজার, তাদের যে তারুণ্য, এইটার যে উদ্দাম উচ্ছ্বাস, এগুলো নিয়ে তারা ব্যস্ত আছে। তারা শুধু তাদের তারুণ্যকে সেলিব্রেট করছে, অর্থাৎ তারা আনন্দ ফুর্তিতে মেতে আছে, এবং তারা আধ্যাত্মিকতার চর্চা করছে না। এই কারণে ডব্লিউ ইয়েটস এই তরুণ তরুণীদের এদেরকে বলেছেন ডাইং জেনারেশন। ঠিক আছে, এই জন্য তৃতীয় লাইনে ডাইং জেনারেশন বলা হয়েছে। দ্য salmon falls, the mackerel crowded seas, fish, flesh or fowl, comment all summer long। এরপরে দেখো বেশ কিছু প্রাণীর নাম উল্লেখ করা আছে, ফিশ, ফ্লেশ, ফাউল, মানে মাছ, হাঁস, মুরগি, সব কিছুকেই কিন্তু এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ এক কথায় প্রকৃতির প্রত্যেকটা বস্তুকে এখানে ইঙ্গিত করা হয়েছে, যারা সবাই প্রাণী। ডব্লিউবিএইচ বলতে চেয়েছেন যে প্রকৃতির সব কিছু, তারা তাদের যে তারুণ্য এইটাকে এনজয় করছে, তারুণ্যকে এনজয় করছে, তারা আমোদ প্রমোদে মত্ত হয়ে আছে। হোয়াট এভার ইজ বিগটেন বর্ন অ্যান্ড ডাইস, কট ইন দ্যাট সেন্সুয়াস মিউজিক। এরপর বলেছেন এই জেনারেশন যারা ইয়াংরা তারা কিছু উৎপাদন করছে, মানে বিগটেন বর্ন বলতে বোঝানো হয়েছে উৎপাদন করা, অ্যান্ড ডাইস মানে তারা কিছু একটা উৎপাদন করছে, সেগুলো মারা যাচ্ছে, আবার তারা উৎপাদন করছে, মানে তারা উৎপাদন, এইটায় ব্যস্ত আছে। কট ইন দ্যাট সেন্সুয়াস মিউজিক অল নেগলেক্ট, এবং তারা সেন্সুয়াস যে সং এইটায় ব্যস্ত। সেন্সুয়াস সং বলতে এখানে বোঝানো হয়েছে ইন্দ্রিয় যে বিষয়গুলো, ইন্দ্রিয় সুখ, ইন্দ্রিয় ভোগবিলাস, এগুলোতে তারা আটকা পড়ে আছে, এবং এই কারণে তারা নেগলেক্ট করছে মনুমেন্টস অফ আনএজিং ইন্টেলেক্ট, যেই বুদ্ধিভিত্তিক যে বিষয়গুলো, যেগুলো আসলে সময়কে ছাড়িয়ে যায়, যেগুলো কখনো পুরাতন হয় না, যেগুলোকে বলা হয় আনএজিং, তো এইগুলোর প্রতি তাদের কোনো দৃষ্টি নেই। তারা এই বুদ্ধিভিত্তিক বিষয়গুলোকে নেগলেক্ট করছে। তো আমি কনসেপ্টটা আরও ক্লিয়ার করছি। ডব্লিউ.বি. ইয়েটস সেইলিং টু বাইজেন্টিয়াম এই কবিতায় ইয়াং জেনারেশনকে ইঙ্গিত করে কিছু কথা বলেছেন, এই যে প্রথম স্টেঞ্জাতে। এবং এখানে প্রথম লাইনে যে বলা হয়েছে কান্ট্রি, কান্ট্রি কথাটা দ্বারা আয়ারল্যান্ডকে মিন করা হয়েছে, এটা কিন্তু খেয়াল করবো। যে দেখো, দ্যাট ইজ নো কান্ট্রি ফর দ্য ওল্ড ম্যান, মানে আয়ারল্যান্ডের কথা বলা হয়েছে। আয়ারল্যান্ড এখন আর বৃদ্ধদের জন্য নয়, আয়ারল্যান্ড এই কান্ট্রিটা হচ্ছে এখন ইয়াংদের জন্য। কারণ যখন ডব্লিউবিএস কবিতাটা লিখেছেন, সে দেখেছেন যে আয়ারল্যান্ডের বেশিরভাগ মানুষ তারা শুধু তাদের যে ইন্দ্রিয় ভোগবিলাস এগুলো নিয়ে ব্যস্ত, তারা সেন্সুয়াস প্লেজার এগুলো নিয়ে ব্যস্ত। তারা সাহিত্য চর্চা করছে না, সংস্কৃতির চর্চা করছে না, তাদের যে সোল মানে আত্মা, এই আত্মার ভিতরে স্পিরিচুয়ালিটি মানে আধ্যাত্মিকতা নেই।
তো যখন মানুষের মধ্যে আধ্যাত্মিকতা ব্যাপারটা থাকে না, তখন তারা কি হয়ে যায়, ডাইং হয়ে যায়। এই কারণে ডব্লিউ.বি. ইয়েটস ওই ইয়ং জেনারেশনকে বলেছেন ডাইং জেনারেশন। সে বলেছেন তারা শুধু সেন্সুয়াল মিউজিক এইটাতে আটকা পড়ে আছে, এবং তারা ইন্টেলেক্ট বিষয়টাকে, বুদ্ধিভিত্তিক যে বিষয় যেটা দিয়ে মানুষ তার মনকে সুউচ্চ করে, মনকে মহৎ করে, সেগুলোর প্রতি তারা কোনো দৃষ্টিপাত করছে না। তাহলে এই হচ্ছে প্রথম স্ট্যান্জার মিনিং। এবং এখানে খেয়াল করো, এই যে ওল্ড ম্যানদের নিয়ে ডব্লিউ.বি. ইয়েটস কেন লিখতেন, কারণ যখন ডব্লিউ.বি. ইয়েটস কবিতাটা লিখেছেন তখন সে ওল্ড ছিলেন, হ্যাঁ, তখন সে বৃদ্ধ হয়ে গিয়েছেন। তো সে এটা নিয়ে খুবই চিন্তিত যে আয়ারল্যান্ডে বৃদ্ধদের কোনো মানে মূল্যায়ন নেই, তারা প্রপার প্লাসটা পাচ্ছে না, তারা সব জায়গায় অবহেলিত। তখন সেই কথাটা বলেছেন যে আয়ারল্যান্ড এখন আর বৃদ্ধদের জন্য নয়। কারণ যেই কান্ট্রিতে দেখা যায় যে সবাই বেশিরভাগই তরুণীরা, তারা নিজেদের আমোদ প্রমোদ নিয়ে ব্যস্ত। তো যারা ওল্ড, হ্যাঁ, তারা তো শারীরিকভাবে মানসিকভাবে দুই দিক থেকেই ক্ষয়প্রাপ্ত, দুর্বল, তারা তো সেন্সুয়াস প্লেজার নিতে পারবে না তখন। তো এই জন্য এই যে ডব্লিউ.বি. ইয়েটস একটা চিন্তা অনুভব করেছেন যে তার তাহলে কোথায় যাওয়া উচিত, আয়ারল্যান্ড তার জন্য প্রপার প্লেস নয়, তাহলে তার অন্য কোথাও যাওয়া উচিত। এবং সেজন্যই কিন্তু সে বাইজেন্টিয়াম নামক একটা শহরে যাত্রা করার সিদ্ধান্ত নিয়েছেন। সেখান থেকে কিন্তু কবিতাটার নাম হয়েছে সেইলিং টু বাইজেন্টিয়াম। পরের স্টেঞ্জাতে দেখো, An aged man is but a paltry thing. বৃদ্ধ লোকের কথা বলা হয়েছে। এজড ম্যান মানে কি, ওল্ড ম্যান। ওল্ড ম্যান যারা, তারা হচ্ছে কি পাল্ট্রি থিং, মানে তুচ্ছ, তারা তুচ্ছ জিনিস। এ ট্যাটার্ড কোট আপন এ স্টিক। ট্যাটার্ড কোট বলতে বোঝায় জীর্ণ শীর্ণ বা ছেঁড়া কোট, যে কোট মানুষ পরিধান করে। এই ছেঁড়া একটা কোটকে যদি একটা লাঠির মাথায় রেখে দেওয়া হয় তাহলে সেটা কি হয়ে যায়, কাকতারুয়া, তাই না? তো কবি বলেছেন একজন বৃদ্ধ মানুষ তুচ্ছ হয়ে থাকবে একটা কাকতারুয়ার মতো। একটা জীর্ণশীর্ণ কোট যেভাবে অবহেলিত থাকে, ঠিক সেই রকম। আনলেস সোল স্কেপ ইটস হ্যান্ড অ্যান্ড সিং অ্যান্ড লাউডার সিং। বলেছেন যে যতক্ষণ না ওই বৃদ্ধ মানুষের সোল মানে আত্মাটা সুউচ্চ হয়, মহান হয়। ফর এভরি ট্যাটার ইটস মর্টাল ড্রেস, নর ইজ দেয়ার সিঙ্গিং স্কুল বাট studying monuments of its own magnificence, and therefore I have sailed the sea and come to the holy city of Byzantium. এই কথার মানে হচ্ছে ডব্লিউ.বি. ইয়েটস বৃদ্ধদের কথা এখানে বলেছেন এই স্টেঞ্জাতে, যে যারা বৃদ্ধ তারা অবহেলিত, তারা হচ্ছে পাল্ট্রি থিং, তুচ্ছ জিনিস, যতক্ষণ না পর্যন্ত তারা তাদের সোলকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যে সবাই বাহবা দিতে থাকবে। এবং সে বললেন যে এখন এই সোল, বৃদ্ধরা তাদের সোলকে কীভাবে সুউচ্চ করবেন, মহান করবেন, সেই জায়গা তো এই আয়ারল্যান্ডে নেই। এই যে দেখো এখানে 5 নাম্বার লাইনে বলা হয়েছে নর ইজ দেয়ার সিঙ্গিং স্কুল বাট স্টাডিং। এই কথাটার, এই যে লাইনটার ভাবার্থ হচ্ছে আয়ারল্যান্ডে কোনো সিঙ্গিং স্কুল নেই। এখন সিঙ্গিং স্কুল বলতে বোঝানো হয়েছে কি, বৃদ্ধদের মনের যে চর্চা, এটা করার জন্য একটা প্রপার প্লেস। হ্যাঁ, বৃদ্ধরা কি চান, তারা লেখাপড়া নিয়ে সময় কাটাতে চান, বা তারা কিছু সৃষ্টি করতে চান, অবসরে কিছু তারা সৃষ্টি করতে চান, তাদের ভিতরে যে প্রতিভা, সেই প্রতিভাটার বহিঃপ্রকাশ করতে চান। তো সেরকম একটা প্লেস থাকা দরকার, এবং সেইটাকে এখানে বলা হয়েছে সিঙ্গিং স্কুল বা স্টাডি করার মতো একটা প্রপার প্লেস বৃদ্ধদের জন্য থাকা দরকার। কিন্তু আয়ারল্যান্ডে সেরকম কোনো প্লেস নেই যেখানে সে সাহিত্য, সংস্কৃতি এগুলো নিয়ে চর্চা করতে পারেন, তার হৃদয়কে আরও বেশি সজ্জিত করতে পারেন, তার হৃদয়কে আরও মহান করতে পারেন, এরকম প্লেস আয়ারল্যান্ডে নেই। এই কারণে দেখো শেষের দুটো লাইনে কবি বলেছেন অ্যান্ড দেয়ারফোর আই হ্যাভ সেলড দ্য সি, এজন্য আমি সাগর পাড়ি দিয়ে সেই বাইজেন্টিয়াম নামক পবিত্র শহরের দিকে যাত্রা করেছি। তাহলে এই স্টেজেতে আমরা কি বুঝলাম, ডব্লিউ.বি. ইয়েটস বলতে চেয়েছেন যে বৃদ্ধরা পাল্ট্রি থিং হয়ে থাকবে,
হ্যাঁ, একটা কাকতাড়ুয়ার মতো তুচ্ছ একটা জিনিস হয়ে থাকবে যতক্ষণ না পর্যন্ত তারা তাদের সোলকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারবে যেটা মহান হচ্ছে, অর্থাৎ হৃদয়টাকে মহান বা মহৎ করতে না পারছে, ততক্ষণ তারা অবহেলিত। তাহলে হৃদয়টাকে কিভাবে তারা মহৎ করবে? তাদের তো সে চর্চা করার জন্য, সোলকে আরও বেশি অ্যাডোর করার জন্য, সজ্জিত করার জন্য একটা প্রপার প্লেস দরকার। সেই প্লেস যেহেতু আয়ারল্যান্ডে নেই, তাই সে কোথায় যেতে চাচ্ছেন? বাইজেন্টিয়াম। এখন তোমরা প্রশ্ন করবে যে কেন বাইজেন্টিয়ামে যেতে চেয়েছেন কবি? কারণ হচ্ছে বাইজেন্টিয়াম এমন একটা শহর যেটা হচ্ছে সাহিত্য, সংস্কৃতি, শিল্প এগুলোতে প্রসিদ্ধ। এটা হচ্ছে একটা শৈল্পিক নগরী, একটা সাংস্কৃতিক নগরী। এখানে গেলে সাহিত্য সংস্কৃতি নিয়ে পড়ে থাকা যায়, কারণ এখানে এমন কিছু সৃষ্টি হয়েছে আর্টের ব্যাপারে যেগুলো হচ্ছে মানে ইটারনাল, যেগুলোর কোনো মৃত্যু হবে না। হ্যাঁ, এই কারণে কবি ওই জায়গাটাকে নিজের জন্য আইডিয়াল প্লেস হিসেবে মনে করেছেন। এই কারণেই কিন্তু সে আয়ারল্যান্ড ছেড়ে বাইজেন্টিয়ামে যাত্রা করতে চেয়েছেন, এবং এই কারণেই কিন্তু কবিতাটার নাম হচ্ছে সেইলিং টু বাইজেন্টিয়াম। নেক্সট স্ট্যান্জাতে দেখো, ও says standing in God's holy fire as in the gold mosaic of a wall. কবি বাইজেন্টিয়ামে চলে গেছেন। হ্যাঁ, এটা এখানে মনে করতে হবে যে কবি এখন আর আয়ারল্যান্ডে নেই। হ্যাঁ, সে এতক্ষণ বাইজেন্টিয়ামের পথে ছিলেন, এখন সে সেখানে পৌঁছে গেছেন হয়তো। এই যে স্ট্রেঞ্জাতে সে যে কথাগুলো বলেছেন সেটা হচ্ছে বাইজেন্টিয়ামে যাওয়ার পরে সে কি করবেন। সে বলেছেন যে ও সেজেস বলতে বাইজেন্টিয়ামের সেই মনীষীদেরকে মিন করা হয়েছে। হ্যাঁ, যারা ওখানে যে সাহিত্য সংস্কৃতিকে সমৃদ্ধ করে গেছেন এবং যারা এখন পরকালে, অর্থাৎ তারা মারা গিয়েছেন। এই যে দেখো, গডস হোলি ফায়ার, এই কথার মানে হচ্ছে সৃষ্টিকর্তার পবিত্র আলো। এই যে লাইনটা, ও সাইজাস, হ্যাঁ, সাইজ বলতে বোঝাচ্ছে মনীষীর, সেই মহৎ ব্যক্তিগণ। তো ডব্লিউ.বি. ইয়েটস বলেছেন যে তাদেরকে অ্যাড্রেস করেছেন, হ্যাঁ, যারা সৃষ্টিকর্তার পবিত্র আলোয় দাঁড়িয়ে আছে। এবং এই পবিত্র আলোটাকে এখানে বলা হয়েছে যে সেগুলো হচ্ছে গোল্ড মোজাইক অফ ওয়াল। সেখানে যেন সেই যে পবিত্র আগুন, সেটাকে দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে যে চারদিকে স্বর্ণের একটা দেয়ালের মতো। এবং বলেছেন, কাম ফ্রম দ্য হোলি ফায়ার, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন, সৃষ্টিকর্তার সেই পবিত্র আলোতে যেখানে দাঁড়িয়ে আছেন, সেখান থেকে নেমে আসুন, আমার কাছে আসুন। হ্যাঁ, এটা বলেছেন, অ্যান্ড বি দ্য সিঙ্গিং মাস্টার অফ মাই সোল, এবং আমার যে হৃদয়, সেই হৃদয়ের মানে সিঙ্গিং মাস্টার হন। সিঙ্গিং মাস্টার বলতে বোঝানো হয়েছে কি? শিক্ষক। তাহলে কবি বাইজেন্টিয়ামে গিয়ে ওখানের যারা মনীষী, মহৎ ব্যক্তিগণ যারা মারা গিয়েছেন, তাদেরকে নিজের শিক্ষক হিসাবে মেনেছেন। সে বলেছেন যে আপনারা নেমে আসুন স্বর্গ থেকে এবং আমাকে শিক্ষা দিন। কি শেখানোর কথা বলেছেন? তারা যে জ্ঞানের চর্চা করেছেন, যে সাহিত্য চর্চা করেছেন, কিভাবে তারা সেটা করেছেন, সেই ওয়েগুলো ডব্লিউবি এর শিখতে চাচ্ছেন, হ্যাঁ, ওই মনীষীদের কাছ থেকে। এই জন্য সে বলেছেন যে বি দ্য সিঙ্গিং মাস্টার অফ মাই সোল। তারপরে বলেছেন, কনজিউম মাই হার্ট অ্যাওয়ে, সিক উইথ ডিজায়ার অ্যান্ড ফাস্ট ইনটু এ ডাইং অ্যানিমাল। কবি এখানে বলেছেন তার হার্টের কথা, তার হৃদয়ের কথা। সে বলেছেন আমার হৃদয়টা হচ্ছে সিক, আমার হৃদয়টার মধ্যে অনেক এনিম্যালিটি আছে, অনেক পশুত্ব আছে। এখানে পশুত্ব বলতে বোঝানো হয়েছে কি? যে শারীরিক যে বা ইন্দ্রিয় যে আকাঙ্ক্ষা থাকে মানুষের মধ্যে, হ্যাঁ, এই যে প্যাশন, এই প্যাশন দ্বারা হার্ট কি হয়? সিক হয়। এবং ডব্লিউ.বি. ইয়েটস বলেছেন যে আমার হৃদয় থেকে এই সকল প্যাশন আমি আগে দূর করতে চাই। কোনো শারীরিক যদি কোনো প্যাশন থাকে বা পৃথিবীর পার্থিব কোনো বিষয়ের প্রতি যদি আমার লোভ থাকে, এগুলোই হচ্ছে এনিমেলিটি। তো এগুলো সে দূর করতে চাচ্ছেন। হ্যাঁ, এবং সে ওই মনীষীদেরকে বলেছেন আমার হৃদয় থেকে এই কালিমা আমি দূর করতে চাই, আপনারা এসে আমার সেই কালিমা দূর করে দিন, আমার এই সিক হৃদয়টাকে পিওর করে দিন। অর্থাৎ সে হৃদয়টাকে পিওর করার জন্য বলছেন এখানে। It knows know what it is and gather me into the artifice of eternity. অর্থাৎ এখানে বলা হয়েছে যে ডব্লিউ.বি. ইয়েটস ওই মনীষীদেরকে বলছেন যে আমার হৃদয়টাকে পবিত্র করে সেই হৃদয়ে, হ্যাঁ, আর্টিফাইস অফ এটার্নিটি দ্বারা পরিপূর্ণ করে দিন।
আর্টিফাইস অফ ইটার্নিটি, এই কথাটার মানে হচ্ছে যে এমন কিছু শিল্প, এমন কিছু জ্ঞান যেগুলো দ্বারা হৃদয় আলোকিত হয়, এবং যেগুলো হচ্ছে ইটার্নাল, যেগুলো কোনো মৃত্যু নেই, এরকম কিছু জ্ঞান, এরকম কিছু বিষয় আমাকে শিক্ষা দিন, সেগুলো দিয়ে আমার হৃদয়কে পরিপূর্ণ করে দিন। তাহলে এই স্টেনজাতে কবি বলেছেন বাইজেন্টিয়ামে যাওয়ার পরে সেখানের মনীষীদেরকে উদ্দেশ্য করে সে যে কথাগুলো বলেছেন, সে বলেছেন মনীষীদেরকে আপনারা সবাই যে সৃষ্টিকর্তা যে পবিত্র আলোর মধ্যে দাঁড়িয়ে আছে সেখান থেকে নেমে আসুন, নেমে এসে আমার সোলকে কিছু আধ্যাত্মিক বিষয় শিক্ষা দিন, যেগুলো দ্বারা আমার হৃদয়কে আমি আরও পরিশুদ্ধ করতে পারি, আমার হৃদয়ের কালিমাগুলো দূর করে দিন, আমার হৃদয়ে যদি কোনো আবেগ থাকে সেগুলো দূর করে দিন, এবং আমার হৃদয়কে আর্টিফাইস অফ ইটার্নিটি দ্বারা পরিপূর্ণ করে দিন। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? ডব্লিউ.বি. ইয়েটস তার সোলকে, তার আত্মাকে সজ্জিত করতে চাচ্ছেন, তার আত্মাকে আরও উঁচুতে নিয়ে যেতে চাচ্ছেন, তার আত্মাকে আরও মহৎ করতে চাচ্ছেন। এটা করে সে নিজেকে আরও বেশি মহৎ করবেন, এটাই ছিল তার উদ্দেশ্য। অর্থাৎ সে কিন্তু ওখানে অমর হতে যাচ্ছেন এক কথায়। এই যে আর্টিফাইস অফ ইটার্নিটি, এই কথাটা তারা কিন্তু বোঝা যায় যে ডব্লিউ.বি. ইয়েটস চেয়েছেন যে সে এমন কিছু সৃষ্টি করে যাক পৃথিবীতে যেগুলো দ্বারা সে অমর হয়ে থাকেন, সে যাতে ইটার্নিটি অর্জন করতে পারেন। এবারে আমরা চলে যাচ্ছি লাস্ট স্টেনজাতে। Once out of nature I shall never take my bodily form from any natural thing, but such a form as Grecian goldsmith make of hammered gold and gold enameling. এই কথাটার মানে হচ্ছে কবি মৃত্যুর পরে সে কোন ফর্মে পৃথিবীতে ফিরতে যাচ্ছে সেই বিষয়ে সে বলেছেন, অর্থাৎ পুনর্জন্ম। কবি বলেছেন সে যখন তার বডিলি ফর্ম থেকে মুক্তি পাবে, অর্থাৎ যখন সে মৃত্যুবরণ করবে, তারপর সে তার ওই বডিলি ফর্মে আবার ফিরতে চান না, সে অন্য কোনো ফর্মে ফিরতে চান। সে বলতে চেয়েছেন যে তার যে পুনর্জন্ম হবে সেটা যাতে তার এই যে বডিলি ফর্ম, ন্যাচারাল কোনো ফর্মে না হয়। হ্যাঁ, এইটা সে চেয়েছেন যে সে মানুষের হাতে তৈরি কোনো একটা আর্ট হিসেবে পৃথিবীতে আসুক। দেখো তার চাওয়াটা কেমন। এখানে কিন্তু সে মৃত্যুর পরে সে কোন ফর্মে ফিরতে চান সেই উইশটা সে এখানে করেছেন। সে বলেছেন কি যে সে গ্রিসের কোনো এক গোল্ড স্মিথ, হ্যাঁ, তার হাতে তৈরি একটা পাখি হতে চান, সোনালি রঙের একটা পাখি হতে চান, এবং সেটা হয়ে সে কী করতে চান, সে বাইজেন্টিয়ামের যারা লর্ড অ্যান্ড লেডিস, নারী পুরুষ সুধীজন, সবাইকে সে গান শোনাতে চান। এবং শেষের লাইনে বলা হয়েছে অফ হোয়াট ইজ পাস্ট, অফ পাসিং অ্যান্ড টু কাম। বাইজেন্টিয়ামের লোকদেরকে সে কী শোনাতে চান? গান শোনাতে চান। কোথার গান? অতীত, বর্তমান এবং ভবিষ্যতের গান। অর্থাৎ সে ইতিহাস জানাতে চান তাদেরকে। এখান থেকে আমরা বুঝতে পারছি কি যে সে কেন ন্যাচারাল ফর্মে ফিরতে চান না পৃথিবীতে, কারণ সে হয়তো মৃত্যু ব্যাপারটাকে চাচ্ছেন না, সে অমরত্ব চাচ্ছেন, এবং ন্যাচারাল থিং বলতেই সেটার মৃত্যু হবে। এ কারণেই কিন্তু এখানে ডব্লিউ.বি.এস বলেছেন সে কোনো ন্যাচারাল ফর্মে পৃথিবীতে আসতে চান না, সে অন্য কোনো ফর্মে আসতে চান, সে একটা গোল্ডেন ওয়ফ হিসেবে আসতে চান। যেখানে দেখো উল্লেখ করা আছে অর সেট আপন এ গোল্ডেন ওয়ফ টু সিং। গোল্ডেন ওয়ফ বলতে এখানে বোঝানো হয়েছে পাখি, এক ধরনের গায়ক পাখি। হ্যাঁ, সে গায়ক পাখি হয়ে আসতে চান, কিন্তু এই পাখিটা হচ্ছে ন্যাচারাল না, এটা হাতে তৈরি। এবং সে এখানে যে বলেছেন গান শোনাবেন, এখন বলতে পারো যে যেটা ন্যাচারাল না সেটা কিভাবে গান শোনাবেন? অর্থাৎ কোনো মানুষের হাতে তৈরি একটা জিনিস, ধরো 2000 বছর আগে গ্রিসের যে কোনো যদি একটা স্থাপনা থাকে, সেটা কিন্তু একটা ইতিহাস হয়ে থাকে, এবং সেটা অতীত, বর্তমান, ভবিষ্যৎ অনেক কিছু ক্যারি করে সেই মানে পুরাতন একটা জিনিস। এবং এটা হচ্ছে আর্টের একটা বৈশিষ্ট্য। আর্ট হচ্ছে অমর একটা বিষয়, এবং কবি এই অমরত্ব চেয়েছেন। সে একটা ন্যাচারাল থিং না হয়ে মানুষের হাতে তৈরি একটা আর্ট হতে চেয়েছেন, এবং এভাবে সে অতীত, বর্তমান, ভবিষ্যতের একটা সাক্ষী হতে চেয়েছেন। তাহলে এইটা হচ্ছে তার উইশ, যে সে মৃত্যুর পরে কোন ফর্মে ফিরতে চান।
তাহলে আমি সংক্ষেপে আর একবার বলছি যে এই কবিতাটায় ডব্লিউ.বি. ইয়েটস কি বলেছেন। প্রথমত সে বলেছেন যে আয়ারল্যান্ডের কথা, যে আয়ারল্যান্ড এখন আর বৃদ্ধদের জন্য নয়। একদম প্রথম লাইনে এই কথাটা বলেছেন যে আয়ারল্যান্ড এখন আর বৃদ্ধদের জন্য নয়। এবং প্রথমে যে দেখো দ্যাট কথাটা ইউজ করা হয়েছে, এর মানে হচ্ছে কি, সে হয়তো ওই দেশ ছেড়েছেন অলরেডি, সে বাইজেন্টিয়ামের পথে আছেন। কারণ দ্যাট ওয়ার্ডটা আমরা কখন ইউজ করি, যখন ওটাকে আমরা দূরে ওটা এবং ওটাকে নির্দেশ করছি, তখনই দ্যাট ওয়ার্ডটা ইউজ হয়। তো এখান থেকে বোঝা যায় যে ডব্লিউ.বি. ইয়েটস হয়তো আয়ারল্যান্ড থেকে বাইজেন্টামের পথে যাত্রা করেছেন। সে আয়ারল্যান্ডে থাকতে চাচ্ছেন না, কারণ হচ্ছে আয়ারল্যান্ডের ইয়াং জেনারেশন তারা তাদের সেন্সুয়াস প্লেজার নিয়ে ব্যস্ত, তারা আধ্যাত্মিকতার চর্চা করে না, তারা জ্ঞান তারপরে সাহিত্য সংস্কৃতির চর্চা করে না। এই কারণে ডব্লিউ.বি. ইয়েটস এই জায়গাটাকে তার জন্য উপযুক্ত মনে করছেন না। পরের স্টেঞ্জাতে সে বলেছেন যে এই যে বৃদ্ধ অবস্থা, এটা হচ্ছে একটা জীবনের একটা তুচ্ছ তাচ্ছিল্যের একটা সময়। হ্যাঁ, এটাকে সে পালট্রি থিং বলেছেন। যেভাবে একটা জীর্ণ শীর্ণ কোট অবহেলিত একজন বৃদ্ধ মানুষের সেরকমই অবহেলিত থাকে, যদি না সে তার সোলটাকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে। তো এই সোলকে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার একটা উপায় কি, সে তার সোল থেকে এমন কিছু সৃষ্টি যদি করতে পারে যেটা দ্বারা সে সবার কাছ থেকে প্রশংসা পায়। কিন্তু সেটা করার জন্য তো সোলকে এডুকেটেড করতে হবে। অর্থাৎ এটার মানে কিন্তু এই নয় যে সে অশিক্ষিত অক্ষর জ্ঞানহীন, সেরকমটা না। সোলকে এডুকেটেড করা বলতে বোঝানো হয়েছে সে যতটুকু জানে তার থেকে অনেক কিছু সে জানতে চাইছে, সে আরও বেশি জ্ঞান অর্জন করতে চাচ্ছে। এভাবে তার সোল, তার হৃদয়টাকে আরও বেশি সজ্জিত করতে চাচ্ছে। এবং মানুষ যত বেশি জ্ঞান অর্জন করে সে ততই বেশি মহৎ হয়, এবং ডব্লিউ.বি. ইয়েটস এখানে এটাই চেয়েছেন। তারপর সে বলেছেন যে আয়ারল্যান্ডে এরকম কোনো প্লেস নেই, তাহলে তাকে কোথায় যেতে হবে? বাইজেন্টিয়ামে। কারণ বাইজেন্টিয়াম হচ্ছে একটা শৈল্পিক নগরী, একটা সাংস্কৃতিক নগরী। সেখানে সে শিল্প সংস্কৃতি এগুলোর সান্নিধ্যে থাকতে পারবেন, এবং এটার মধ্য দিয়ে সে তার সোলকে সে যেভাবে অ্যাডন করতে চায় সেটা করতে পারবেন। তারপরের স্টেঞ্জাতে সে বলেছেন যে বাইজেন্টিয়ামে যাওয়ার পরে সেখানে মনীষীদেরকে সে কি বলবেন। তো সে বলেছেন যে মনীষীদেরকে যে আপনারা গডের কাছে যে আছেন সেখান থেকে আমার কাছে আসুন এবং আমাকে শিক্ষা দিন। আপনারা যেভাবে মহৎ হয়েছেন, আপনারা যেভাবে আপনাদের সোলকে আধ্যাত্মিক করেছেন, সেই আধ্যাত্মিকতার বিষয়ে আমাকেও শিক্ষা দিন এবং আমার হৃদয়ে সকল কালিমা দূর করে দিন, আমার হৃদয়টাকে পরিশুদ্ধ করে দিন। এইগুলো সে বলেছে ওই মনীষীদেরকে অ্যাড্রেস করে। এবং শেষের স্টেঞ্জাতে কবি বলেছেন যে মৃত্যুর পরে কবি কোন ফর্মে ফিরতে চান। সে বলেছেন সে কোনো ন্যাচারাল ফর্মে ফিরতে চান না। সে যেই বডিলি ফর্মে আছে, ন্যাচারাল ফর্মে আছে, সে এই ফর্মে ফিরতে চান না। হয়তো সে চাচ্ছেন না যে সে আবারও মৃত্যুবরণ করুক। এবং সে বলেছে সে কোনো একটা গায়ক পাখি হতে চান, হয়তো এটা স্বর্ণের তৈরি, এই গ্রিসের কোনো একজন গোল্ড স্মিথ এটাকে তৈরি করেছে, সে এরকমই একটা গোল্ডেন বুফ হতে চান। এবং এটা হয়ে সে আয়ারল্যান্ডের লর্ড এবং লেডিসদেরকে অতীত বর্তমান ভবিষ্যতের গান শোনাতে চান।